তাই তো আমার আস্তে অনেক আগে স্কুলে গেছে, এখনো আসছে না কেন আমি কিছুই বুঝতে পারছি না। ওই আমার আসতে যাচ্ছি বাবা, আমার মাকে কেন কাঁদতে কাঁদতে আসছে? আনন্দে। কি হচ্ছে? হ্যাঁ গো মা, আনন্দে জানো মা, আমি এমন আনন্দ পাবো আমি কোনো সময় করিনি মা গো। আজ আনন্দে আমার দুনিয়াতে বাড়ি ঝরে যাচ্ছে মা। বলো তো মা, বলো তো মা, কেন মা কেন তুমি ছোট্টবেলা লাবণে গেলে যে তোমার এই সুন্দর আস্তিকে তুমি নদীর জলে নিক্ষেপ করতে পারলে না? কেন পারলে না মা, কেন পারলে না? তুমি তোমার নিজের হাতে তোমার আস্তিকে তুমি গলা টিপে হত্যা করতে কেন পারলে না মা? তাহলে তো এমন নিদারুণ পানি শোনার চেয়ে মৃত্যু অনেক ভালো ছিল গো মা, মৃত্যু অনেক ভালো ছিল, ভালো ছিল। কেন এইভাবে প্রশ্ন করছিস আমার মা? আজি বলো বলো ও জননী, আজ পিতার নামে টিকি আরে পিতার নামে জন্য আসছি। আছে গো মা, আছে। বাবা কি বা প্রয়োজন রে মাগো, বলো বলো ও বাবে আসছি রে। আরে স্কুলে হতে মাস্টার মশাই পিতার নাম জিজ্ঞাসে, আমি তো পারিব না রে আসি মা। যাও না দিদিমার কাছে রে, শোনো শোনো ও বাবে আসি রে। আরে বলো বলো ও গো দিদা, কি বলবো? পিতার নামে টিকি তোমার পিতারে নাম বাপি আসতি দিদা। জড় কারু বলবো কি বলে দিদা? তাই তোমারে বলি আসি গো। আরে পিতাই আমার কথায় আছে, তাই আমারে বললাম। তোমার পিতা গহন কাহাননে দিদা তপ জপ করে গো, এ তুমি কি বলছো? তাই তোমারে বলি আসি গো। আরে পিতা যদি গহনে বনে মা কেন কহিলা সে? তোমার মাতা থাকলি পাশে সাধনা পূরণে হবে না রে দিদা, সাধনা পূরণে হবে না আসি রে। আর জানে জানে ও গো দিদা, মা তো দু চাহারে পুত্র হয়ে হে অমনে কথা আমি ভুলে গেছি, বলতে তো নেই আমি আসি ভুলে গো, গেছি। তাই তোমারে হে বলি আসি। আর হাসি মুখে দাও বিদায়, যাব পিতার খোঁজে। বিদায় আমি দিলাম আসি, যাও না পিতার কাছে গো, দিদা তাই তোমারে হে বলি আসি গো। আর হাসি মুখে দাও মা বিদায়, যাব পিতার খোঁজে। বিদায় আমি দিতে পারি আসি মাগো, আমার একটি কথা রে, বলো মা বলো। শুনো শুনো ও বাবে আসি রে। আরে বলো বলো ও জননী, কি বা তোমার কথা? জন্মে জয় যোগ করেছে তোমার মাতুল কুল রে, শুনো শুনো ও বাবে আসি রে। আর সেই যোগীকে কি বা করিব, তাই আমারে বলো। ভিক্ষা চায়া লবে আসি তোমার মাতুল কুল রে, শুনো শুনো ও বাবে আসি রে। আরে রাখাই আমি করতে পারি আমার একটি কথা, বলো বলো ও বাবে আসি তোমার কি বা
কথা রে বলবো মা বলবো। বলো বলো ও বাবে আসি রে আরে প্রভাত কালে যে নামা নাম ধরে ডাকবে সর্পের ভয়ে হইতে তারা কথা দিচ্ছ মা? নিশ্চয়ই রক্ষা পাবে রে মাগো। কথা দিলাম ও বাবে আসি রে আর হাসি মুখে দিলাম বিদায় মাগো। যাও না পিতার কাছে মা। বিদায় দিলাম আমি ও বাবে আসি যাও না পিতার কাছে রে মাগো। শোনো শোনো ও বাবে আসি রে মাগো আজ আমি তোমার মনে যে দুঃখ দিয়ে আমি যাচ্ছি পিতার খোঁজে মাগো আসছি। আমি জানি মা আমি জানি আমি তোমার মনে যে দুঃখ দিয়ে আমি পিতার খোঁজে যাচ্ছি মাগো জানি না আমি আমার পিতার খোঁজে পাবো কিনা মাগো তবে যাওয়ার সময় তুমি একটি কথা বলে যাই মা আমি যদি আমার পিতার খোঁজে পাই মাগো আমি কথা দিয়ে যাচ্ছি মা আমি আবার চড়তে চড়তে আমি তোমার নিকটে এসে আমি তোমার কোলে বসে আমি তোমায় মা মা বলে ডাকবো মা তুমি আমায় কথা দাও মা আমি যদি তোমার কাছে পুনরায় ফিরে আসি তুমি তোমার স্নেহের ছায়ায় ভালোবাসায় তোমার এই আঁচলের তলে তুমি আমায় ঠেকে রাখবে তো মা আমার এই ব্যতীত হৃদয় নিয়ে আমি যাচ্ছি মা গো কখনই কাননে মা জানি না মা জানি না কেমন দেখতে আমার জন্মদাতা পিতা আমি কোনোদিনই তার মুখ দর্শনে করিনি মা গো তুমি শুনে রাখো মা আমি যদি না পিতারে খোঁজে না পাই আমি আমার এই ঘৃণিত মুখ নিয়ে আমি আর কোনোদিনের জন্য ফিরে আসবো না মা গো আমার দুটোকে যেদিকে তাকাই আমি সেদিকে বিলীন হয়ে যাবো মা শুধু যাওয়ার সময় একটি বাড়ির জন্য তোমার এই চাঁদে বদলে আমি খোকা বলে ডাকবি মা তোমার মুখের খোকা ডাকি শুনে আমি ওই কখনই কাননে আমি রহনা হবো মা একটি বাড়ির জন্য তুমি আমায় খোকা বলে ডাকো না মা একটি বাড়ির জন্য তুমি আমায় খোকা বলে ডাকো মা ওগো গরিব ধারিণী তুমি মা গো খোকারি একবার খোকা খোকা বলে ডাকো মা ওগো গরিব ধারিণী তুমি মা গো একবার খোকা খোকা বলে ডাকো একবার খোকা খোকা বলে ডাকো জন্ম দিয়েছে পিতা পিতাকে তুম চোখে দেখিনি তুমি আমার পিতা তুমি মোর জননী মাগো জন্ম দিয়েছে পিতা পিতাকে তুম চোখে দেখিনি তুমি আমার পিতা তুমি মোর জননী তুমি তো দেখালে মাগো তুমি তো দেখালে মাগো জগতের আলো খোকারি মাগো খোকা একবার খোকা খোকা বলে ডাকো ও গো গর্ব ধারিণী তুমি মা গো একবার খোকা খোকা বলে ডাকো একবার খোকা খোকা বলে ডাকো একবার খোকা খোকা বলে ডাকো মা হিরেনা আস্তে গেছি আস্তিকের পিতার কাছে আমি আর বিলম্ব করবো না এই মুহূর্তে যাব আমি আমার পিতার কাছে
আজ থেকে আমার ছেলে অনেকগুলো চলে গেছে। কতদিন থাকবো দেবের সমাজে? কেউ কাউকে মা বলে ডাকবে না। এই মর্তার বুকে না না, এই মুহূর্তে আমি চললাম পিতার কাছে। পিতা, পিতা গো। বলো মা মনসা, তুমি বলতে পারো পিতা? কতদিন থাকবো এই দিনের সমাজে ঘৃণ্য পিতার মতো ঘুরে ঘুরে বেড়াবো? আমি কি দেবীর আসন পাবো না? কেউ কি আমাকে মা বলে ডাকবে না এই মর্তের বুকে? কে বলেছে মা তুমি দেবীর আসন পাবে না? মা পিতা গো, শোনো না, চম্পাবতীশ্বর সে আমার পরম ভক্ত, পিতা নাম তার চাঁদ সদাগর। তার কাছে গিয়ে তোমার পূজার কথা তুমি বলো মা, সেই তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেবী বলে করবে স্বীকার মা। পিতা গো, তোমার পরম ভক্ত রাজা চন্দ্রধর সেদিন আমাকে দেবী জন্য স্বীকার করি। কোথায় গেলে দেবীর আসন পাবো সে উপায় বলে দাও। শোনো মা, সে যদি তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয়, ওখান থেকে চলে যাবে সিংহ শিখর পর্বতে। ওখানে কি আছে পিতা? সেখান থেকে তোমার এক ভগ্নী, নাম তার নত রজগুণী, তার বুদ্ধির বলে বুঝে পাইবে না বিশ্ব চরাচরে মা, বিশ্ব চরাচরে। বেশ পিতা বেশ, যাওয়ার পূর্বে তোমার হতভাগিনীকে একটিবারের জন্য প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা। মনসা, যাওয়ার পূর্বে আমি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করলাম না। তুমি যে আশা নিয়ে যাচ্ছ, আশা যেন তোমার পূর্ণ হয়, পূর্ণ হয়। জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, শিব শম্ভো, জয় শিব শম্ভো, শিব শম্ভো। নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিব শঙ্কর কর্ণত্র হেতবে নিবেদয়ামি চতরঙ্গোতি পরমেশ্বর। ওম নমঃ ভ্যাং বিরুবাকো দিব্য চকোশে পিনাকি হস্ত বর্ষস্ত ভৈরবো নমঃ। ওম তৈলকনাদ ভূতনং বदैরবো নমঃ। ওম নমঃ শিব শঙ্কর কর্ণত্র হেতবে নিবেদয়ামি চতরঙ্গোতি পরমেশ্বর। ওম নমঃ ভ্যাং বিরুবাকো দিব্য চকোশে পিনাকি হস্ত বর্ষস্ত ভৈরবো নমঃ। ওম তৈলকনাদ ভূতনং বदैরবো নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তুতে। শ্রেষ্ঠ শ্রীতি বিরাসানং শক্তিভূত সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণ নমো নমঃ। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु कृष्णारूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु महामायारूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। ओम जयंती मंगला काली भद्रकाली कपालिनी दुर्गा शिव समाधात्री सहस्रोदर वस्तुते। या देवी सर्वभूतेषु नित्यरूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु भूमाभूतिरूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु दुर्गा रूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता नमो दस्यै, नमो दस्यै, नमो दस्यै नमो नमः। ও রাজা অঞ্জলি দাও চরণে, রাজা অঞ্জলি দা
চরণে রাজা অঞ্জলি দাও চরণে একটি ফুলে আম গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে একটি ফুলে আর গঙ্গা জলে পূজা দাও গো রাজা চরণ তলে তোমার হাতের ফুল ঝরে পড়ুক গায়ে রাজা অঞ্জলি দাও চরণে রাজা অঞ্জলি দাও চরণে ভাবনা যতই যাবে দূরে রবে না বেদনা জ্ঞানের আলো উঠবে জ্বলে জাগাবো চেতনা ভাবনা যতই যাবে দূরে রবে না বেদনা জ্ঞানের আলো উঠবে জ্বলে জাগাবো চেতনা তোমার হাতের ফুল ঝরে পড়ুক গায়ে রাজা অঞ্জলি দাও চরণে মম পিতার আদেশে এসেছি তোমার কাছে ফিরাইয়ে দিও না রাজা মিনতি তোমার কাছে মম পিতার আদেশে এসেছি তোমার কাছে ফিরাইয়ে দিও না রাজা মিনতি তোমার কাছে তোমার হাতের ফুল ঝরে পড়ুক গায়ে রাজা অঞ্জলি দাও চরণে রাজা অঞ্জলি দাও চরণে রাজা অঞ্জলি দাও চরণে চন্দ্রধর হরিপুত্র চন্দ্রধর তব সাধনে আমি মগ্ন ছিলাম কিন্তু কোথা হতে হিসা শেখার বামার কণ্ঠেশ্বর হয়ে যায় আমার ধ্যান ভঙ্গ জানেন অবশ্য কিন্তু কে সেই মায়াবিনী নারী যার বোমা কণ্ঠেশ্বর শুনে মম ধ্যান হইল ভঙ্গ সে কি করে মানবে কোনো দানবে করে বিশ্বাসে চন্দ্রধর আমি মানবী নই আমি দানবী নই শিবের নন্দিনী আত্মিক জননী নাম আমার নাগমাতা শিবের মন্দিরের নাম তোমার মনসা মন্দির কিসের জন্য এসেছ মনসা তুমি শুনতে চাও তাহলে শোনো যেমন একটি ফুল আমার পিতার বদলে পিতা রাখছো ওরকম একটি ফুল একটু গঙ্গা জল আমাকে তুমি মাতৃ কোটিশ্বর রাজার নন্দন মাতা অম্বিকা গর্ভজাত নাম আমার চন্দ্র
গঙ্গাধর আমি পূর্ব জন্ম হতে করেছি কথার প্রতিজ্ঞা নাকি বিদ্বেষী থাকিবে বৃদ্ধিটা মাঝারে গ্রহ নক্ষত্র যদি কক্ষার্থিত ভেঙে পড়ে সূর্য যদি করে অগ্নিবৃষ্টি পৃথিবী মাঝারে তথাপি ভাঙিবে না চন্দ্রধরের প্রতিজ্ঞা অনার্য জাতিরহীন মন্ডা চরিত্রহীন অবিষ্টারে সসম্মান করে স্থান পরিত্যাগ নীলে চুলের মুষ্টি ধরে অন্য কবি কারাগারে আমি করিবেন একটিবার থাকি রে মা কোন বছর তোর দ্বারা কিঞ্চিত পুজোর জন্য অবহেলা করে জানিস নাম ভক্তের আশেপাশে একটিবারের জন্য আমাকে মা বলে ডাক তোকে আমি প্রাণ মুড়ে আশীর্বাদ করে যাবো আর তুই প্লেস কি করে জানিস তোর এই রাজ্যের মধ্যে আমি আগুন মনে পড়ে সেই পূর্বজন্মের কথা আমি ছিলাম পণ্য শঙ্খমণি তখন অরণ্য ছিল আমার বাস আমি একদিন গেলাম সেই অতিথি আপ্যায়নে নিশীত না ভিড়া ভিড়লাম আমি নিশীত প্রভাতে এসে দেখলাম জানিস আমার দুটো পক্ষী শাবক ছিল রে আমার প্রাণের চেয়ে আমি যাদের বেশি ভালোবাসতাম আমি এসে দেখলাম সেই দুটো পক্ষী শাবক খাইয়াছে তোর নগরে বেইমানে সেই দিন আমি গঙ্গা জলধারী গঙ্গা আমাদের রক্ষা বেরিয়েছিলাম প্রাণে বিসর্জন আর মনে মনে করেছিলাম কঠোর প্রতিজ্ঞা জন্ম যদি আমার লবিত হয় এই বিদ্বেষী মাঝারে আমি চির বিদ্বেষী হতে পারে রে বেইমানে ভুলে যা পূর্বের কথা একবারের জন্য আমাকে মা বলে ডাক তোকে আমি প্রাণ বলে আশীর্বাদ করে চলে যাবো শুধু তোকে না যত রাজ্যের প্রজা সবাইকে আশীর্বাদ করবো এমনকি তোর পুত্রদের আমি আশীর্বাদ সাধ কণ্ঠে থাকিতে প্রাণ করে দিনের জন্য তোর চরণ করিবার মাথা রাখ আমি যে তোকে মনে প্রাণে ঘৃণা করি রে বেইমানে যতক্ষণ আমাকে মা বলে রাখবি ছাড়বো না মন্দির প্রাঙ্গণ একটিবার তাকে দেখ তোর মন্দির কেমন করে আমি বুঝেছি যতক্ষণ না তোমার চরণে দেব ভক্তের পুষ্পার্ঘ মাতৃজ্ঞান যদি না করি স্বীকার দিলে এখান থেকে যাবে না তাই না আমি যেতে পারি মা মা বলে ডাকতে চাই আমার চরণে বাবা ভক্তির পুষ্পার্ঘ তুই আমাকে একটিবার জন্য মা বলে ডাক তুই যদি আমাকে মা বলে রাখিস এই মধ্যে যদি সব মানুষ আসলাম সবাই আমাকে দেবীকে স্বীকার করবে যে বাবা দে একটিবারে ভক্তি আসল সবকে মা अगर सर्वज्ञ महामाया साधन जानी ना भजन जानी ना कौन मंत्रे केमन भावे चरण वंदना करते हैं निधर जननी माय तब एक कथा मा माয়ের কোন সন্তান যেমন ভাবে মধুর অত্যাচার করে ঠিক তেমন ভাবে আমি তোমাকে অত্যাচার করতে করতে আমি চচ্চড়িত করে দেব আর হৃদয় এই দামাল ছেলেটাকে সামাল দিতে পারবি তো ওই পুত্র আমার আমি তো তোরই মা তুই তো আমার সন্তান সন্তান কত অত্যাচার করে মায়ের কাছে আরে তাই বলে কি মা দূরে ফেলে দেয় আমি জানি মা জানি শাস্ত্রে প্রমাণ আছে কো সন্তান হয় কো মাতা কোনো দিনের জন্য হয় না তাই তো মনের বড় আশা আমার হাত হাতে পুষ্পাঞ্জলি দিতে হলে তবে উন্নতশীল মম সকাশে যদি করিতে পারো না চাঁদ তখন চরণ যুগল করিবে পূজিত না না এই সময় মাথা গরম করলে হবে না
এই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে গেলে একটু ছলে বলে কৌশলে আমাকে পুষ্পাঞ্জলি নিতে হবে। ওই চন্দ্রধর যেমন করে ভক্তরা আসবে আমাকে মা বলে রাখবি, আমি মায়ের সানন্দ গ্রহণ করবো। সে বাবা দে ভক্তি জবা দে মা। এই বেইমানি বর্ষা, তুই কি ভেবেছিস? চাঁদ তোর চরণে মাথা নত করে দেবী কেন করিবে স্বীকার? অতীতের কথায় আমি মরমে মনে ভেবেছি অনেক ব্যথা, তাই তো ছলে বলে কলে কৌশলে তোমাকে বুঝে দেয় বলে শ্রদ্ধা দিয়েছিল বেইমান। এমন ভালো পুষ্পাঞ্জলি দেবো যা দেখে স্বর্গের দৃশ করে দেবো তদন্তে এমন ভাবে মাতৃজ্ঞান করবো স্বীকার যা থেকে মাতৃকহত ঘমন্ত সচেতন্ত চিৎকার করবে। এই তো ছলে বলে কলে কৌশলে তোমাকে পূজা দেব, তাই তো পূজার পরিবর্তে হাত আছে চন্দ্রকা দেয় হেমতাল। এই হেমতালের প্রহার করল অবতা বসে আমি তোমায় পুষ্পাঞ্জলি নিবেদন করলাম তো। ঘট পেতে দিয়ে আসো, পেতে দিলি অবশেষে মারলি মোর বাস থেকে। এটাই যে তোমার যোগ্য প্রাপ্য পুষ্পাঞ্জলি তুমি ভাবলে কেমন করো চাঁদ তোমার চরণে করিবে মাথা নত, আনায় করিলে বাঘ ছাড়ে নাকি রাত্তারে বসে যদি কাকদার গরুদের দিলে ফিরে শেষে জয় প্রভু আপন বিবরী। সঞ্চার শোন, আজকের এই মন্দির প্রাঙ্গণ আমি প্রতিজ্ঞা করে গেলাম, তোর হাত আমি পূজা নেবই প্রতিজ্ঞা আমার। তুমি শুনে রাখো, কান খুলে শুনে রাখো, সেই দিনের অপেক্ষায় বসে থাকবে চাঁদ তার রাজ সিংহাসনে। রাজ্যের প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত আমি প্রহরী নিযুক্ত রাখবো। তবুও যদি পয় তোর ছায় আমার এই চম্পক ভূমির ওপর লাঠি মেরে ভাঙিব তোর বক্ষমজর। না না, পিতার কথা মতো যেমন রোজ বর্ষণ কাছে, আজ বর্ষণ কাছে আমার গৃহে ফিরে যায়। এ তোমার দিদির কণ্ঠস্বর। দিদি দিদি, তুমি অমন ভাবে কেন কাঁদতে আসছো? কি হয়েছে তোমার? তুই শুনতে চাস? বলবো রে বোন, বলবো তোর কাছে সব কথা। দিদি আমি শোন, পিতার কথা বলে গেলাম, কিন্তু পূজা তোমার সামনে রেখেছে। পূজার পরিবর্তে আমার কি করেছি তার সেটা আমি করেছি তোমার। পূজার পরিবর্তে এনেছে মোর মত থেকে সেই অপরাধী ফিরিলে মারি গাছে পারলে তার দর্প চিহ্ন করিতে পারলে তার রাজপ্রসাদ থেকে পুড়ে ছাই করে দিতে। আজ বুদ্ধি বলে রে প্রাণে না তো, বুদ্ধি বলে রে
জাহানের না তো বুদ্ধি বল রে জাহানের না তো এত দুঃখ করো না তুমি তুই রে আমার বুদ্ধি দাতা রে তুই রে আমার বুদ্ধি দাতা রে বুদ্ধি বল রে জাহানের না তো একবার পর বলবো আছে হেমতল কাষ্ট বুদ্ধি বল রে প্রাণের না তো বুদ্ধি বল রে প্রাণের না তো তুই ছাড়া আমার কেউ নাই একটি বার উপায় বল কেমন করে ওই চাঁদের হাতের পুষ্প দিদি গো চাঁদের হাতে থেকে পূজা নিতে হলে মায়া মমতা দিয়া বিসর্জনে রাক্ষসী সাজাইতে হবে তোমার এখন কি কোথায় বলতো ওইরূপ করে পরিত্যাগ ইন্দ্রের কন্যা পারিজাত রূপ করিয়ে ধরো যাও চাঁদের পুষ্প উদ্যানে চাঁদের কাছে আছে শিবের দাও মোহকের মন্ত্র ওই মোহকের মন্ত্র তুমি হরণ করো দিদি তারপর বলে দেবেন বেশটা তো বেশ তোর কথা মতো এরূপ করে পরিত্যাগ ইন্দ্রের কন্যা পারিজাত রূপে চলে যাবো ওই চাঁদের পুষ্প উদ্যান বড়ই অহংকার বড়ই যতদিন না ভাঙবো আমি তোর দম্ভ ততদিন না হব না আমি একদিন গিয়েছিলাম পূজা পাওয়ার জন্য শুধু তোর কাছে বিনা অন্যায় বিনা অপরাধে আমার মাথায় মেরেছি ধরান্ত সেই দিন থেকে পড়ে থাকলাম আমি তোরে পিছনে তাই তো এসেছে পুষ্প মোহজ্ঞান মন্ত্র করিব আজ আমার প্রেমেরই জানে তোমাকে ফাঁসাবো রাজা ঈশ্বর রাজা আমারই কাছে তাই এই মন আমার কি বলে মনি চুহুরি ছাড়া কাছে নেই মনি চুহুরি ছাড়া কাছে নেই মহাজ্ঞান মন্ত্র করে হরণ মহাজ্ঞান মন্ত্র করে হরণ তবু আমার লাজ নেই চুহুরি ছাড়া কাজ নেই চুহুরি ছাড়া কাজ নেই মহাজ্ঞান মন্ত্র করিব হরণ মহাজ্ঞান মন্ত্র করিব হরণ তবু আমার লাজ নেই চুহুরি ছাড়া কাজ নেই চুহুরি ছাড়া কাজ নেই হাত বাড়ালে করব বন্ধু এসো আমার কাছে মনের আশা করব পূর্ণ যদি থাকো পাশে হাত বাড়ালে করব বন্ধু এসো আমার কাছে মনের আশা করব পূর্ণ যদি থাকো পাশে তোমার আমার প্রেমের
তোমায় আমি বাসবো ভালো, তোমায় আমি বাসবো ভালো, তবু আমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই। চমৎকার চমৎকার সুর, সুন্দরীর রূপে সাবিলা ব্রহ্মাদ পুষ্প উদ্যান। কিন্তু কে তুমি ললনা, ভালে তব অঞ্জনের রেখা, ঝলমলি ঝলে অঙ্গিনা না আভরণ, কিরীটির ছোটা কবরী উপরে, কাহার নন্দিনী কি নাম তোমার? ইন্দ্রের কন্যা পারিজাত। ইন্দ্রকন্যা পারিজাত, এই উদ্যানে আগমনের হেতু কিসের কারণে এসেছো? সারিগম আছে পাইনি স্বামী, তাই তো আমি এসেছি তোমাকে স্বামীর বিবরণ করিতে। তাই বুঝি? তাহলে আর দূরে কেন, দূরে কেন? এসো, তোমার ওই বিনাশতার মালাখানি আমার গলায় পরিয়ে আমাকে করে দেবে স্বামী বলো। কিছু পেতে গেলে কিছু দিতে হয়। তাই বুঝি? বলে তুমি আমার কাছে কি চাও? তোমার বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমার তাই দিতে রাজি আছি গো। আমি যা চাইবো তুমি আমাকে তাই দেবে? অবশ্যই দেবো, কেন দেবো না? বলো বলো বলো, তুমি আমার কাছে কি চাও? তাহলে শুনে রাখো, আমি কি চাই? আমি চাই মহাজ্ঞানী। কোনো কিছুর বিনিময়ে এই মূল্যবান মহজ্ঞান মন্ত্র কোন নারীর কারণে করবো না প্রদান। প্রেম প্রীতি ভালোবাসার আমার কোনো প্রয়োজন নেই। রাজপ্রাঙ্গনে হচ্ছে সনকাবে নিরূপে গুণে অতি ধন্যা পরমা সুন্দরী আমার অর্ধাঙ্গিনী। বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছে। রাজা, তুমি আমাকে চলে যেতে বলছো, আর আমি যাব না? আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে একটিবার আমার চোখে চোখে রাখো রাজা। এই সুন্দরীকে যত দেখছি মন হয় উচ্চাটন, মনে হয় ক্ষণিকের জন্য যৌবন তরঙ্গে ভাসতে ইচ্ছে করছে। একটু একটু করে আমি ভালোবেসে ফেলছি। তাই তো কি হবে, কি হবে এই মূল্যবান মহজ্ঞান মন্ত্র যদি এই সুন্দরীকে পাই না, আমার জীবনটা হাসি আনন্দে হয়তো কেটে যেতেও পারে। আমি তাই এই সুন্দরীকে আমি দেব। সুন্দরী, আমি দেব মূল্যবান মহজ্ঞান মন্ত্র তোমার। সত্যি বলছো? দেব দেব দেব। আচ্ছা বলো তো, তুমি বড় ভালোবাসো আমায়? হ্যাঁ রাজা। কিন্তু কেন ভালোবাসো, কেন ভালোবাসলে আমায়? কারণ তুমি প্রকৃত বীর পুরুষ, আর তুমি যাযাবর পাখি জীবন হয়ে গেছি আজি শূন্য। এ ব্যতীত হৃদয় উঠিল প্রলয়, আমি শুধু তোমার জন্য, আমি শুধু তোমার জন্য। যাযাবর পাখি জীবনের রঙে, যাযাবর পাখি জীবনের রঙে হয়ে গেছি আজি শূন্য। ব্যতীত হৃদয় উঠিল প্রলয়, আমি শুধু তোমার জন্য। রাজা, আমি শুধু তোমার জন্য, আমি শুধু তোমার জন্য। আমার লালার গগন হলো যে আধার, লালার গগন হলো যে আধার, মুক্তি দাও আমায়। রাজা, মুক্তি দাও আমায়, মুক্তি দাও আমায়। যাযাবর পাখি জীবনের রঙে, যাযাবর পাখি জীবনের রঙে হয়ে গেছি আজি শূন্য। ব্যতীত হৃদয় উঠিল প্রলয়, ব্যতীত হৃদয় উঠিল প্রলয়, আমি শুধু তোমার জন্য,
আমি শুধু তোমার জন্য লা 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 লা। এসো সুন্দর ঈশ্বর, তোমাকে যে বড় ভালোবেসেছি লাইফের বিনিময় মূল্যবান মহব্বতের মন্ত্র আমি তোমার করণে করবো দান। তাহলে দাও দাও রাজা দাও। রাজা আমাকে ধরে নাও। ও তুমি আমায় ধরা দেবে না বুঝি? না আমাকে ধরে নিতে হবে। ধরে নাও। দেখো কেমন করে ধরে নি, আমি কোটিশ্বর রাজার নন্দন। আমি আমি জোর করে ধরে নিয়ে যাবো আমার চম্পকনগরের রাজ। ধরে নাও। যারে ঝরির যায়ুর পাখি পুরানো প্রাণের মেলা শেষ হইল বেলা। উড়িয়ারি কেন মিছে তোরে ডাকি যারে ঝরির যায়ুর পাখি পুরানো প্রাণের মেলা শেষ হইল বেলা। আর কেন মিছে তোরে ডাকি যারে আকাশে আকাশে যা ফিরিয়া মনের শ্যামল মাটি বুনো ছা আকাশে আকাশে যা ফিরিয়া মনের শ্যামল মাটি বুনো ছা শুধু মনে মনে তোরি ডাকি চাই না খেলিতে খেলা শেষ হইল বেলা। আর কেন মিছে তোরি যারে আমার স্বপ্ন যত কিছু আছে বলে হৃদয় পিঞ্জরে বসিয়া আমার স্বপ্ন যত কিছু আছে বলে হৃদয় পিঞ্জরে বসিয়া শুধু মনে মনে তোরি ডাকি চাই না খেলিতে খেলা শেষ হইল বেলা। আর কেন মিছে তোরি যারে ঝরির যায়ুর পাখি চাই না খেলিতে খেলা শেষ হইল বেলা। আর কেন মিছে তোরি যারে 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 চন্দ্রধা কার কণ্ঠস্বর সুপরিচিত কণ্ঠস্বর পূর্বে ওই কণ্ঠস্বর আমার কর্ণ কুহারে হইয়াছিল উদ্ভাসিত। তবে কি কোন ছলনাময় না? একটি বার তাকি দেয় আমি হলাম বিষে ভরা নাগি
সত্যি যদি তাই হয়, যদি ছেলেটার আশ্রয় নিয়ে আসে আমার এই উদ্যানে, তাহলে আমি ওকে প্রাণে বাঁচিয়ে রাখবো না। আমি এই মহজ্ঞানের মধ্যেই আমি কি করলাম? সামান্য একটা নারীর মোহে পড়ি মূল্যবান মহজ্ঞান মন্ত্র আমি চিরদিনের মতো জলাঞ্জলি দিয়ে দিলাম। কৃপাময়, আমি জীবনে ভুল করেছি কৃপাময়। বাংলায় প্রবাদ আছে, নদী নারী মন তিন নয় আপন। নদীকে যে বিশ্বাস করেছে স্রোতে তাকে ভেসে পড়তে হয়েছে। আর নারীর কথা মুখে আনতে আমার লজ্জা করে। নিজেদের প্রত্যক্ষদর্শী বাবা, যাকে আমি বিশ্বাস করে আমার মূল্যবান মহজ্ঞান মন্ত্র আমি করেছি প্রদান, সেই আমার সাথে করিল প্রতারণা বাবা। যে মূল্যবান মহজ্ঞান মন্ত্রের বিনিময়ে চম্পকনগরীর মৃতকে আমি জীবিত করতে পারতাম, আমি হারিয়ে ফেললাম বাবা। আমি ক্ষমা করে রাখি বাবা। দিদি তোর কথা বলতে না, চাঁদের মহাগ্রমন্ত্র হরণ করলাম। এবার আমার পূজার পূজার বিশ্ব মাঝ বল, তুমি কি মনে ভেবেছো এত সহজে পূজা দেবে? এখন আমার কি করতে হবে বলতো? ওগো দিদি, ওইটা করে প্রত্যেক সর্বরে পুড়িয়ে ধারণ যাও চাঁদের বর্জুয়ার মাঠে, তাদের সেই প্রত্যেক করিবে খেলা, তাদের অঙ্গে বসে করবে দংশন। তারপর বলতে পারবে বেশ তো বেশ। তোর কথা আমি চললাম ওই চাঁদের বর্জুয়ার মাঠে। দাদা তাকে দেখো দাদা, কত সুন্দর সুন্দর পুষ্প ফুটে আছে জানো দাদা। আজ যদি পুষ্প তুলে নিয়ে যাই না, তাহলে আমাদের পিতাজি খুবই খুশি হবে, তাই নাকি? হ্যাঁ চলো ভাই, আমরা একসাথে ফুল তুলে নিয়ে যাই। চলো ভাই। বিলম্ব করবো, চলো যাই যাক। চলো এই মুহূর্তে চলো। জানো দাদা, আমার মনে বলছে এই পুষ্পের মধ্যে বিজেতার ফোনে ছিল দাদা। আর মনে হয় আমরা বাঁচবো না। শুধু জ্বালানো ছোট, আমরা যে পাচ্ছি না রে ছোট, আমরা যে পাচ্ছি না। এসো দাদা এসো, এই বিপদে কালে একমাত্র আমাদের পিতাই পারে আমাদের বাঁচাতে দাদা। দাদা হ্যাঁ, তাই যদি হয় ছোট, আজ আমরা শেষবারের মতো পিতা আমাদেরকে দেখে দেখি না, এইবারের কালে আমাদের ডাকি ছেড়ে দেয় কি না ছোট। দাদা দাদা এবার দেখি যাও না মা। দাদা আজ তোমার ছোট্ট নদী কত সুখে আছি মা। দাদা তোমার এসে দেখে যাও। আজ ফুলের মধ্যে আমি কি ছিল রে বলিও দিদি, আজ সইতে না পারি।
দাদা ছোট আরে কোন সর্বেদ শৈল আমার আর বুঝিতে না পারি দিদি গো ফুলের মধ্যে কিবা ছিল গো বলিয়া দিদি সইতে না পারি কোন সর্বদম চাইল আমার বুঝিতে না পারি দিদি গো দাদা কোথায় আছো মোর পিতা গো ও পিতা এসো ধরা করে বিশুর জ্বালা বড় জ্বালা স্বয়ং জানে পিতা গো বলিও সরে পাঘাতে মরণ আমাদের এবারে বুঝি মোহরি পিতা গো রারি কোথায় আছো মোর মাতা গো বলিও মাগো এসো ধরা করে বিশুর জ্বালা বড় জ্বালা স্বয়ং জানে মাতা গো বলিও মা সরে পাগাতে মরণ আমাদের এবারে বুঝি মোহরি মাতা গো আজ ফুলের মুহূর্তে কিবা ছিল গো বলিও দিদি জয়িতে না পারি কোন সর্বদম চাইল আমার বুঝিতে না পারি দিদি গো কোন সর্বদম চাইল আমার বুঝিতে না পারি দিদি গো কোন সর্বদম চাইল আমার বুঝিতে না পারি দিদি গো জানো দাদা আরে মনে হয় আমরা দু ভাইকে বাজবো না দাদা আরে মনে হয় কেউ বাজবো না দাদা হ্যাঁ শেষ বাড়ি বলেছে দাদা এসো না একটি বাড়ির জন্য আমরা আমাদের পিতা মাতাকে ডাকি দাদা পিতা আমার ভগবান আজ আমি ছোট্ট ছোট্ট উদ্যানে এসেছি কারণ আমার ছয়টি সন্তান উদ্যানে পুষ্প চয়ন করতে এসেছে এই পুষ্প নিয়ে গেলে ভগবানের চরণে আমি নিবেদন করবো কৃপাময় কিন্তু তারা এখনো পর্যন্ত ফেরেনি তাই তো তাদের উদ্দেশ্যে আমি এসেছি আমার মনটা কেন বারবার কুকাইছে কৃপাময় তবে না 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 নিশ্চয়ই ওরা খেলছে এই জয়ধর জটাধর দুর্গাধর গদাধর হরিহর ওরে খোকা আমি এসেছি তোরা কত দূরে আছিস বাবা এই জয়ধর তোরা যে রাজবংশের রাজকুল প্রদীপ চম্পকের প্রজ্বলিত দীপের শিখা তোদের দেখলে যে আমার জীবন জুড়িয়ে যায় রে বাবা তোরা এমন করে ধুলাই লুণ্ঠিত হয়ে পড়ে আছিস কেন আমি এসেছি রে বাবা এই জায়গা তোদের সর্বাঙ্গ নীল হয়ে গিয়েছে রে আমি বুঝেছি বাবা বুঝেছি ওই পাতাল বাসিনী বেঈমানির কাল লাগিয়েছ বলে তোরা জামায় ছেড়ে অনেক নেই হারিয়ে ফেলেছি মৃত সঞ্জীবনী আমি হারিয়ে ফেলেছি রে বাবা
আমি কি ভাবছি, আমি কি ভাবছি? এখনো পৃথিবীর বুকে জীবিত আছে আমার বেকার ধনন্তরী। তিনি যতদিন জীবিত থাকবে পৃথিবী বাঁচারে ওই চেঙ্গুড়ি মোর সামার কোনো ক্ষতি করতে পারবে না। খোকা, খনিকের জন্য অপেক্ষা করবো আমি আসছি খোকা, আমি আসছি। মিথ্যেবর, এ কোথায় এনেছে মিথ্যেবর? এই তো আমার পুষ্প উদ্যান গো। উদ্যান? এখানে আমার 6টি সন্তান মারা গেছে। তারা কোথায়? দেখতে পাচ্ছ? ওই দেখো বন্ধু, কেমন 6টি নিষ্পাপ ফুলের মতো সুন্দর জীবন নিথর হয়ে পড়ে আছে গো। কেউ আমাকে পিতা পিতা বলে ডাকছি, ডাকো বন্ধু। মিথ্যেবর, তুমি দুঃখ করো না মিথ্যেবর। 6টি পুত্র প্রাণ আমি এখনই ফিরে দিচ্ছি। খানে খানে অপেক্ষা করে মিথ্যেবর। আজ চাপো হরিয়া আজ মঞ্চ বলে ওই না রোজা ধনু তরি গো চাপ হরিয়া। আর গামছা পরা মন্ত্র বলে আমার রোজা ধনন তরি গো। আর নামো নামো ও কালীর বীজ পুত্র যে রঙ্গ অতি হে গো। আর যদি ওই না নামি সহবি গাহানে দেব ভাটি গো। আর নিত্য সঞ্জীবনী মন্ত্র দিহিল পুত্র দেহ কর্ণ অতি হে গো। আর চন্দ্র ধরে 6টি পুত্র বাহাচিয়াউ ছিল গো চাপ হরিয়া মন্ত্র বলে আমার রোজা ধনন তরি গো চাপ হরিয়া। পিতা, পিতা, আমরা কি ঘুমিয়ে পড়েছিলাম পিতা? হ্যাঁ পিতা। সে অনেক কথা বাবা, সত্যি তোমরা খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিলে। কিন্তু পিতা, ওনাকে তো চিনলাম না। চিনবে না বাবা, উনি আমার মিতা সম্পর্কে তোমাদের গুরু পিতা তাই হয়। নাকি পিতা? প্রণাম করো বাবা। বেশ পিতা। পিতা, হয়েছে বাবা, হয়েছে হয়েছে। শোনো, দুষ্টুমি কথা পুষ্প তো আসবে না, বাড়ির মধ্যে থাকবে, কেমন? এসো বাবা, যাও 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 বাবা, যাও এসো এসো। আসছি পিতা। বন্ধু গো, মিথ্যেবর, যে উপকার আপনি করেছেন না, এই উপকারের কথা আমি জীবিত থাকতে ভুলতে পারবো না। কি বলছো মিথ্যেবর? তাই তো মনের বড় আশা গো, পূর্বের নয় 2 বন্ধু একসঙ্গে স্মরণের পাত্রে আমরা একসঙ্গে করিব ভোজন আসন। জানি না মিথ্যেবর, তুমি তো জানো মিথ্যেবর, আমি যেখানে যেখানে রোগী বাঁচাই সেখানে আমার সেবা চলে না, অন্য দেশে সেবা করে দেবো মিথ্যেবর। বন্ধু, তাই যদি হয় গো বন্ধু, কোনো একদিন এসে একসঙ্গে 2 বন্ধু স্মরণের পাত্রে আমরা করব ভোজন আসন। বন্ধু, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো।